আমার নিজেরই উঠতে এত ভয় লাগে, মানে ওকে নিয়ে যাচ্ছে আমার দুঃখ দুঃখ বেড়েই যাচ্ছে, টেনশনে ফেটে যাচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দি চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ব্লগটা আমি একদম সকাল সকাল শুরু করে দিচ্ছি, কারণ আমাদের বাড়ি যে কাজ করে সে আসেনি, মানে আমাদের সকালবেলা উঠেই মাথায় বাজ ভেঙে পড়েছে, সেজন্য সকাল সকালই আজকে কাজে লেগে পড়তে হবে। সেজন্য ভাবলাম ব্লগটা স্টার্ট করে দিই, তারপরে কাজে লেগে পড়ি। আজকে সেভাবে কথা বলতে পারবো না হয়তো, কেন কি অনেক কাজ আছে। থালা বাসন এক গাদা রয়েছে, কালকে টুকটুক করে যদি বেজে রাখতাম তাহলে আজকে এত হতো না, কিন্তু আজকে প্রচুর থালা বাসন হয়ে গেছে। তারপর চা করতে হবে, ঘর ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে, প্রচুর কাজ। তাও আজকে রক্ষা আছে, তোমাদের দাদাভাইয়ের ছুটি আছে, হয়তো পরপর 3 দিন আসবে না বাড়িতে, হয়তো ওদের কাজ হচ্ছে, তো 3 দিন পর পর, বুঝতে পারছো তো। চলো ঝাড়টার দিয়ে নিই, তারপর থালা বাসন টাসন মাজবো। হ্যাঁ চলো। আরেকটা জিনিস জানো, তোমাদের দাদাভাই ছেলেকে এখন মাঠে নিয়ে গেছে বাইকে করে। আমার নিজেরই উঠতে এত ভয় লাগে, মানে ওকে নিয়ে যাচ্ছে আমার দুঃখ বেড়েই যাচ্ছে, কিন্তু না নিয়ে গেলেও হবে না। আমি বললাম হেঁটে নিয়ে যাও, তো না বাইকেই যাবে। এখন বলছে এই গরমে হেঁটে যেতে পারবো না, তো মাঠে নিয়ে গেছে। আমার তো টেনশনে ফেটে যাচ্ছে। এইদিকে একটু যদি মশারিটাও তোলে তাহলে একটু কাজটা আগায়, কিন্তু তুলবে না, এটাও আমাকেই করতে হবে। আর ওই কোনায় দেখতে পাচ্ছ ওই এরিকা পাম প্ল্যান্টটা রেখেছি, ভালোই লাগছে বেশ, কিন্তু আর বিভৎস গরম পড়েছে, কি যে করবো আজকে বুঝে পাচ্ছি না। আগে বিছনাটাই তুলে নিই। যখন বাড়িতে কাজের লোক থাকে না, দেখবে সে কাজের লোকের উপরে আমরা পুরোপুরিভাবে নির্ভরশীল হয়ে পড়ি। যখন কাজের লোক ছিল না তখন কিন্তু এইসব কাজ কোনো কাজ বলেই মনে হতো না, ঝটপট করেই আমরা সব কিছু করে ফেলতাম। এখন যেহেতু কাজের লোক আছে, সে মনে হয় কি যে কী করে করব, মানে সে একটা টেনশানেই অর্ধেক সময় কেটে যায়, এরকম হয়। এই যে খাট এখন গোছাচ্ছি, সে মনে হচ্ছে বাবা কত কাজ সারাদিনে, কিন্তু মানে যেহেতু সব কিছু করে দেয়, সেই জন্য আমাদের বলতে ওই শুধু রান্নাবাড়ি এইসবই কাজ, এইসব ঘর মোছা টোছা এইগুলো মানে করা লাগে না বলে সে আজকে মনে হচ্ছে বাবা কত কাজ করতে হবে। এই ইয়ারপডটা কোথায় হারিয়ে গেছিল খুঁজে পাচ্ছিলাম না, কালকে রাতে হঠাৎ খুঁজে পেয়েছি, মানে জান এসছে। এইটা না হলে না এডিট করতে খুবই অসুবিধা হয়। আর এই কয়দিন যে হারে গরম পড়ছে বাবা, টেকা যাচ্ছে না ঘরে, আর চুল খুলে তো মোটেই টেকা যাচ্ছে না, সেই জন্য সবসময়ের জন্য চুলটা একদম মাথার উপরে বেঁধে রাখি। তা সত্ত্বেও আমার এত বেবি হেয়ার শুধু মুখের সামনে আসে, হেয়ার ব্যান্ড লাগিয়ে রাখলে আবার মাথা ব্যথা করে, মানে কোন দিকে যাব আমি ঠিক বুঝে পাচ্ছি না। মানে জোরে বলছি, ওই টাইট করে চুল বাঁধলে মাথা ব্যথা করে, হেয়ার ব্যান্ড অনেকক্ষণ লাগিয়ে রাখলে মাথা ব্যথা করে, গরমে বেশিক্ষণ কাজ করলে মাথা ব্যথা করে। এটা কি শুধু আমার সঙ্গে হয় না, তোমাদের সঙ্গেও হয়? অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমি চলে এসেছি রান্নাঘরে, ঝাড়টা তো তাড়াতাড়ি করে দিয়ে দিলাম, দিয়ে রান্নাঘরে এসে এক বেসিন থালা বাসন এগুলো এখন মাজবো, মেজে তারপরে চাটা বসাবো। এই থালা বাসনগুলো রাতে মেজে রাখলে এখন আর মাজতে হতো না। আমরা জানি যে কালকে আসবে, মানে আজকে আসবে, সেই জন্য আর কালকে মাজিনি, আর না মাজার ফলে এখন গিয়ে সব চাপ পড়ে গেছে, সব একটার পর একটা মানে কাজ করতেই হচ্ছে। কালকে মেজে রাখলে বেশি সুবিধা হতো, এখন আর জলে হাত দিতে হতো না। শীতকাল হলে মানে অবস্থা টাইট হয়ে যেত, যেহেতু গরমকাল সেই জন্য কোনো অসুবিধা নেই। আবার কালকে একটু ঝড় বৃষ্টি মতন হয়েছে, যার কারণে উঠোনে পুরো পাতা ভর্তি হয়ে গেছে। আমাদের বাড়ির চারপাশ দিয়ে অনেক গাছপালা আছে, কিন্তু সেটা একটু দূরে দূরে, উঠোনে পড়ে না, কিন্তু ঝড় বৃষ্টি হলে এত পরিমাণে পাতা ঢোকে মানে কি বলবো। আর যেহেতু পাঁচিল দিয়ে পুরো ঘেরা না ভিতর দিকটা, ওই জন্য সব পাতা মানে ওখানে জাম হয়ে থাকে, তার জন্য মার আজকে খুবই কষ্ট হয়ে গেছে, কারণ আর মাজায় ব্যথা, পায়ে ব্যথা, এই কারণে উনি ঝাড়টা দিতে পারেন। আগে কিন্তু উনিই দিত, এখন যেহেতু ছেড়ে দিয়েছে এখন আরও বেশি ব্যথা হয়, তো আজকে ওনার একটু অসুবিধাই হয়েছে। আর এইদিকে আমার ঘরটারও কালকে মানে ঝড় ওঠার আগের থেকেই বন্ধ করে দিয়েছিলাম, তবুও ধুলো ছিল। ছেলে যখন ছোট ছিল, যখন মানে হামাগুড়ি টুড়ি দিতে পারতো না, তখন এক জায়গায় বসিয়ে রেখে কাজ করা যেত, তখন আমরা কাজের লোক নিইনি। একদম প্রথম মানে যখন হয়েছিল সেই টাইমটাই নিয়েছিলাম, কেন কি সেই টাইমটা আমার সিজার হয়ে যেত, আমি করতে পারবো না, সেই জন্য নিয়েছিলাম। তো তারপরে কয়েক মাস পরে ছাড়িয়ে দেওয়া হয়েছিল, তারপরে আমিই করতাম। আর তারপরে যখন ও হাবুড়াটা শিখলো, এই জায়গা থেকে ও জায়গা নড়া শিখলো, খাটের থেকে এক দুবার পড়ে গেল, তারপরে আবার কাজের লোক নেওয়া হলো। আর
এতদিন ধরে কাজের লোকে করছে তো এখন মনে হচ্ছে সেই অভ্যাসটাই চলে গেছে, এই জন্যই এত কষ্ট হচ্ছে। আর এদিকে আমি জলটা বসিয়ে ব্রাশ করে নেব, কেন কি আমার ব্রাশ করতেই মনে থাকে না। এই কাজের ফাঁকে না, আগেও একদিন বলেছি তোমাদের, আমার ব্রাশ করতে মনে থাকে না। এটা মানে একটু লজ্জারই বিষয়, কিন্তু সত্যি কথাই আমার ব্রাশ করতে মনে থাকে না। তো জলটা নামিয়ে আমি চাটা বসিয়ে নেব। আর তোমাদের বলেছি না আমি চা খাওয়া ছেড়ে দিয়েছি, হ্যাঁ আমি চা খাওয়া ছেড়ে দিয়েছি। কিন্তু কালকে কি হয়েছিল বলো তো, সে এত লোভ লাগছিল, তো চিনি ছাড়া শুধু দুধ চাই বানিয়ে খেয়েছিলাম, একদম একটুখানি, ওই 2 চুমুক মতন হয়েছিল। কিন্তু সেইটুকু খেয়েই আমার মানে মন প্রাণ সবই জুড়িয়ে গেছে বলতে পারো। মানে তবুও একটুখানি লেগেছিল কালকে, কিন্তু আজকে একদমই খাবো না। ওটা শুধু তোমাদের দাদাভাই আর মার জন্য করব, বাবাও খায় না, আমিও খাচ্ছি না। আর আমার হাতে পায়ে তো কেমন লক্ষ্মী তোমরা জানোই, কোনো কাজ করতে গেলে পরিষ্কারভাবে করতে পারি না, এদিক ওদিক ছড়িয়ে পড়ে। আর থালা বাসন কত পরিমাণে আমি নোংরা করি, মানে এঁঠো করি, সেটা তো তোমরা দেখতেই পাও যে বেসিন ভর্তি থালা বাসন থাকে একটা কাজ করার পরে। চাটা ঢেলে নিয়ে চলে যাব, গিয়ে একটু আরাম করে বসবো, অনেক কাজ করে ফেলেছি সকাল থেকে, তারপরে আবার কাজে লেগে পড়তে হবে। এটা জল, গরম জল, গরম জল, গরম জল। ছেলের সকালে ব্রেকফাস্ট নয়, এটা কি বলবো, ওই 7:30টার দিকে খাওয়াই। তো ওটস আর আম দিয়ে বানিয়েছি, আর কিছু আম আমার জন্য কেটে নিয়েছি, এখানে শুক্তোর জন্য সবজি কেটেছি, আর এটা দুপুরের জন্য কেটেছি। তো চলো খাইয়ে নিই, তারপরে এসে আবার রান্না বসাতে হবে। এইদিকে দেখো শুক্তো ওর জন্য করছিলাম, মানে ছেলের জন্য, তো ভাবলাম একবারে সবার জন্যই করি। তো এখানে দেখো বেগুন কেটেছি, কাঁচকলা, মানে যা যা লাগে। এখানে দেখো মিষ্টি আলু, পেঁপে, তারপরে উচ্ছে, কাঁকরোল, সজনের ডাঁটা, আর এইদিকে সব মশলাগুলো বের করে নিয়েছি। দেখো আদা রয়েছে, সর্ষে, জিরে, মৌরি আর পোস্ত, আর 4 মগজ দানা থাকলে ভালো হতো, কিন্তু ওটা নেই। তো যাই হোক এইটাই আমি পেস্ট করে নেব, তো মিক্সিতে দিয়ে নেব। আর আমাদের মিক্সিটা না মানে খুব একটা ভালো না, আর একদম ছোট জারটা হারিয়ে গেছে, সেই জন্য এইটাই দিয়েছিলাম, এটা ঠিক হয়নি। এটা মানে একটু বেশি না দিলে হয় না, একদম কম যেহেতু না, সেই জন্য হয়নি। সেই জন্য একেবারে শিলে নিয়ে গেলাম, শিলে গিয়ে বেটে নিয়েছি। আর শিলটা নতুন কাটানো হয়েছে, এতেও আবার অসুবিধা হয়, মানে অর্ধেক মশলা তো ওই শিলেই থেকে যায়, ওটা আর বের করা যায় না, মানে ধুয়ে ফেলে দিতে হয়, নেওয়া যায় না। তো এইটা ভালো করে বেটে নিয়ে চলে যাবো, তারপর কি রান্না বসাবো, শুক্তো করবো আজকে। আমার না এই বিয়েবাড়ি অনুষ্ঠান, বিয়েবাড়ি তো নয়, শ্রাদ্ধ বাড়িতে দেয়, তো এইটা ভীষণ ভালো লাগে। আর এইদিকে আমি ভাজা মশলাটা রেডি করে নেব, ড্রাই রোস্ট করে নেব। এখানে নিয়েছি আমি জিরে, মৌরি আর সর্ষে, এই 3টে ভালো করে ভেজে নেব, একদম ধিমি আছে। তো এইদিকে সবজিগুলো ধুয়ে নেব। এই যে ভাজা মশলাটা রেডি করছি, এটার জন্যই শুক্তোর টেস্টটা কিন্তু একদম দ্বিগুণ হয়ে যায়। এই মশলাটা একদম শেষে দিতে হয়। সবজিগুলো ধুয়ে তারপর আমি ভেজে নেব। শুক্তোর সবজি ভালো করে যদি না ভাজা হয় না, খেতে ঠিক ভালো লাগে না, একদম ভালো করে ভেজেই নরম করে ফেলবো, তারপরে গিয়ে মানে ঝোল তো জাস্ট একটুখানি দিয়ে ফুটাবো। আজকে যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এটা পুরো অনুষ্ঠান বাড়ির রেসিপি। একদম তোমরা যদি এইভাবে বানাও তো তোমরা আঙুল চাটতে থাকবে, আর একবার যদি কেউ খায় তাহলে বলবে কিভাবে বানালে, তোমার কাছে বারবারই জিজ্ঞাসা করবে। সেই জন্য মানে তোমরা একটু ধৈর্য ধরে দেখো শেষ অবধি ভিডিওটা, রান্নার এই রেসিপিটা পুরোটা দেখো, আমার মনে হয় যে তোমাদের হেল্প হবে। আর যারা পারো তাদের কোনো অসুবিধা নেই, তাদের না দেখলেও চলবে, কিন্তু যাদের ওই অনুষ্ঠান বাড়ির শুক্তো ভালো লাগে খেতে, রান্না করতে পারো না, তাদের আমি বলবো দেখো, তারপর বাড়িতে একবার অন্তত ট্রাই করো, আঙুল চাটতে থাকবে। শুক্তোর মেন ইনগ্রিডিয়েন্টস হলো বড়ি, যেটা ভাজতে আমার মনেই ছিল না। এগুলো কিন্তু আমাদের বাড়ির বড়ি, সাইজ দেখে আবার ভেবো না কেনা বড়ি। কেনা বড়ির টেস্ট একদমই ভালো লাগে না, আর ওটা শুক্তোতে দিলে আমার মনে হয় না কোনো টেস্টের হেরফের হবে, বা হয়তো খারাপই হয়ে যাবে। সেই জন্য আমি বলবো বাড়ির বড়ি দিয়ে করার চেষ্টা করবে, দারুণ লাগে খেতে। বড়ির একটা আলাদা টেস্ট আছে না, ওটা দিলে শুক্তোর টেস্ট এমনি পাল্টে যায়। সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে আর একটুখানি কষিয়ে নেব ভালো করে, যাতে মশলাটা কাঁচা না থাকে, ভালো ভাজা হয়ে যায়। তারপরে আমি এতে জল দেবো। আর এদিকে বড়িটা দেখো পুড়ে গেছে, মশলা দিয়ে নাড়াতে গিয়ে বড়িটাই পুড়িয়ে ফেলেছি। মশলাটা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে
কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢাকা চাপা দিয়ে দেব। আর কিচ্ছু করতে হবে না। এরপরে কিছু কিছু জিনিস অ্যাড করতে হবে, যেটা তোমরা দেখতে থাকো সবই দেখতে পারবে। ঝোলটা দেখতেই পাচ্ছ টকবক করে ফুটছে। এখন আমি দিয়ে দেবো বড়িগুলো, যাতে বড়িগুলো সেদ্ধ হয়ে যায়। কিন্তু ভুল হয়ে গেছিলো একটাই, যে বড়ি আরেকটু আগে দিলে ভালো হতো, কিন্তু কোনো অসুবিধা ছিল না, খাওয়া যাচ্ছিল। তারপরে আমি অ্যাড করে দেবো দুধ। বড়িটা একটু নরম হয়ে গেলে তারপরে অ্যাড করে দিতে হবে দুধ আর 1 চামচ ঘি। এই ঘিটা অ্যাড করার পর তোমাকে টেস্ট করে দেখতে হবে লবণ সব ঠিকঠাক আছে কি না। যদি ঠিক থাকে তো কোনো অসুবিধা নেই, আর যদি না থাকে তাহলে লবণ দিয়ে দেবে। তারপরে দিয়ে দেবে একটুখানি চিনি, আর সব শেষে অ্যাড করে দিতে হবে ওই ভাজা মশলাটা। ভাজা মশলাটা অ্যাড করার পর আর কিচ্ছু করতে হবে না, এইভাবেই ঢাকা চাপা দিয়ে দিতে পারো। কিন্তু আমি একটু নাড়িয়ে পুরো মিশিয়ে দিচ্ছি, তোমরা চাইলে মিশাতেও পারো, নাও মিশাতে পারো। এইবার এটাকে ঢাকা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো, ব্যাস এর ফ্লেভারটা পুরো ওই শুক্তোর মধ্যে চলে আসবে। তো এই ছিল আজকের রেসিপি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এই ভিডিওটাকে। যদি না ভালো লেগে থাকে তাহলে আর কিছু বলার নেই। আশা করি তোমাদের ভালো লেগেছে, একবার ট্রাই করো তাহলে দেখবে যে কতটা ভালো হয় খেতে এটা। এইদিকে রান্না করেছি তো ওই 1 পদ, কিন্তু আবার 1 বেসিন থালা বাসন হয়ে গেছে। এগুলোকে আমি মেজে টেজে ঠিকঠাক করে নেব, তারপরে চলে যাব। গরমে একদম নাজেহাল হয়ে গেছি। দাঁড়াও, ওই ভাত এখন না, চলো এবার চলো। একটুখানি কাজ করে দেখো অবস্থা, পুরো ভিজে গেছি, স্নান করে গেছি পুরো। বাবার কাছ থেকে বডি মাসাজ করিয়ে নিচ্ছে, আর আমি এইদিকে ওর খাবারটা রেডি করে নেব। আজকে শুক্তো দিয়েই খাওয়াবো, ওর জন্যই করছিলাম, কিন্তু তারপর ভাবলাম যে এত কষ্ট করে ওর জন্য করবো, তার থেকে সবার জন্যই করে নিই। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল, সবারই ভালো লেগেছে। তোমরা পরের ব্লগে সবটা দেখতে পারবে, আজকে আর সবটা শেয়ার করতে পারবো না। আর আমি এখানে উচ্ছেগুলোকে খুঁটে খুঁটে রেখে দিচ্ছি। যাই হোক, চলো আজকের ব্লগটার কন্টিনিউ করবো না, এখানেই এন্ড করে দেবো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, টেক কেয়ার।